পুরো ক্লিয়ার চোখ আছে। পায়রা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে দেবে। তো হ্যালো গাইস, তো আর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বাড়ি যে নীলদমা নর পায়রাটা রয়েছে ওই পায়রার জন্য যে মাদি পায়রা এনেছিলাম, তো ওই মাদি পায়রাটা শখ করবো বলেছিলাম। তো মাদি পায়রাটা শখ করো তোমরা, দেখে নাও পায়রাটার পাঞ্চাটা দেখে নাও। পায়রাটা দুমটা ফেলে দিয়েছে, তাই জন্য দুমটা দেখাতে পারছি না ভালোভাবে, দেখতে পাচ্ছ। তো পায়রাটা এ নাও, ফেস আপ ভিউটা দেখে নাও। পায়রাটার চোখটা শখ করো তোমরা, দেখো পায়রাটার চোখটা দেখাবো এবারে। চোখটা শখ করো তোমরা, পায়রাটা পুরো ক্লিয়ার চোখ আছে। পায়রা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিয়ে দেবে। বাই।